যারা ডিএন স্টোরের এই ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট দিবেন, আমাদের যারা এমপ্লয়ি আছে, যারা আপনার ফোন রিসিভ করে, তাদেরকে বলবেন রমজান ভাই বলছে এই ওয়াশিং মেশিনে 15% ডিসকাউন্ট দিতে। ফুল অটো। আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা এই ওয়াশিং মেশিন আপনারা কিন্তু ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। রমজান ভাই খুবই স্পেশালভাবে অনেক বড় বড় আইটেম সাজিয়ে রেখেছেন, এগুলা কি ভাই? ভাই এগুলো বিশ্বের 1 নম্বর ওয়াশিং মেশিন দেখাবো। ওয়াশিং মেশিন? হ্যাঁ, কারোর সাথে তুলনা নেই, বিশ্বের নাম্বার 1 এবং ইনভার্টার ওয়াশিং মেশিন আজকে দেখাবো। অবশ্যই আপনারা জানেন সুনন্দন্য কোম্পানি, যেটা হায়ার ব্র্যান্ডের আছে। এটা হায়ার ব্র্যান্ডের আমরা আজকে ওয়াশিং মেশিন দেখাবো। 7 কেজি, 8 কেজি, 10 কেজি, 12 কেজি, 9 কেজি, 7 কেজি, বিভিন্ন টাইপের আমরা আজকে ওয়াশিং মেশিন দেখাবো। ফ্রন্ট লোডিং এবং টপ লোডিং, ফ্রন্ট লোডিং টপ লোডিং দুই ধরনের দুটোই দেখাবো। দাম শুনলে আপনারা অবাক হবেন, ডিসকাউন্ট তো থাকবেই, কারণ ডিএন স্টোর মানে ডিসকাউন্টের ভরপুর। ঠিক আছে, সবসময় ডিসকাউন্ট পাবেন এবং লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে আমাদের এই ওয়াশিং মেশিনগুলো, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। ওকে। আর বাজারে যেহেতু অন্যান্য ওয়াশিং মেশিন পাওয়া যায়, আশা করি সেই তুলনায় এটার লংজিবিলিটি অনেক বেশি হবে। টাইমই নাই, এটার সামনে টাইম নেই কারো। আমি বলে দিচ্ছি, এটা বিশ্বের সবচেয়ে আধুনিক লেটেস্ট টেকনোলজির এবং সবচেয়ে লংজিবিলিটি বেশি। কোনো কোম্পানির ওয়াশিং মেশিন আপনি দেখবেন না যে ওয়াশিং মেশিনটা একবার আপনার লাইফ টাইম ওয়ারেন্টি দিতেছে। ওকে। একমাত্র হায়ারে দিচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি। আর এখানে তো একদম কাপড় ধোয়া থেকে একদম শুকানো পর্যন্ত সব ধরনের কাজই হবে একটা। অবশ্যই একবারে আপনার শুকায় একবারে বের হয়ে যাবে। তাহলে আমরা একটা একটা করে দেখি। যে আমরা আজকে প্রথমে দেখাবো 7 কেজি ওয়াশিং মেশিনটা আছে, দেখেন এটা হবে 7 কেজি টপ লোডিং, যেটা আপনার মেটাল বডি, এবং দেখেন ওয়ারেন্টি কার্ডও কিন্তু আপনি সাথে পেয়ে যাবেন। এটার সাথে ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। এবং ভিতরে দেখেন, ভিতরে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে বডিটা, দেখেন বডিটা হবে স্টেনলেস স্টিলের, দেখেন দেখার মতো। মানে এগুলা সাধারণত জং মরিচা পড়বেই তো না, এবং একদম কাপড়টাও যাতে মানে কোনো ক্ষতি না হয় সেটাও এটা ব্যবস্থা করা আছে। এবং এটা হলো এমন একটা জিনিস যেটাতে আপনার বছর পর বছর আপনি ইউজ করতে পারবেন এবং আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু নাই, এবং কাপড় ফাটবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না, গন্ধ হবে না। এবং আপনার দেখা যায় এই যে বর্তমানে এই যে আমাদের শীত আসলে যে অবস্থা হয়, গরমে যে আসলে যে অবস্থা হয়, আমাদের মা বোনদের অবস্থা খারাপ হয়ে যায়। অবশ্যই আপনার আম্মা বা আপনার ওয়াইফের জন্য একটা ওয়াশিং মেশিন কিন্তু অবশ্যই প্রয়োজন। টাকা দিয়ে কী করবেন, এখন মানুষ ওয়াশিং মেশিন মানে বিলাসিতা নয়, ওয়াশিং মেশিন এখন প্রয়োজন। আর আপনি একটা ওয়াশিং মেশিন নেওয়ার পর আপনি চিন্তা করবেন যে আসলে কেন এতদিন আমি ওয়াশিং মেশিন কিনে নাই, আমার ওয়াশিং মেশিনটা অনেক দরকার ছিল, যেটা আপনি বিগত দিনে ভুল করে আসছেন। এখন একটা ওয়াশিং মেশিন কিনবেন মানে রিল্যাক্সে থাকবেন। আর ওয়াশিং মেশিন কেনার আগে কিন্তু আরেকটা জিনিস মাথায় আসে, সেটা হলো দামটা কিন্তু অনেক বেশি হয়। কিন্তু না, আমরা এখন ওয়াশিং মেশিন দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসের ভিতরে, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। বিভিন্ন শোরুমে দেখবেন, বিভিন্ন ওয়্যার হাউসে দেখবেন, আমাদের এই প্রাইসে কেউ আসতে পারবে না। আমরা সর্বনিম্ন এবং সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিব। আচ্ছা, এখন আমরা এই ওয়াশিং মেশিনটার প্রাইসটা জানতে চাই। এই 7 কেজি যে ওয়াশিং মেশিন আপনি দেখতে পারতেছেন, এটা কিন্তু কোম্পানির তরফে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, ভিতরে ফুললি পেয়ে যাবেন, ম্যানুয়ালও এবং ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এটা কিন্তু মূল্য আছে আপনি দেখেন 26,500 টাকা। এটা 26,500 টাকা এটার মূল্য দেওয়া রয়েছে। হ্যাঁ, 26,500 টাকা। ডিসকাউন্ট করে আসছে আপনার 23,850 টাকা, 10% ডিসকাউন্ট। যারা ডিএন স্টোরের এই ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট দিবেন, আমাদের যারা এমপ্লয়ি আছে, যারা আপনার ফোন রিসিভ করে, তাদেরকে বলবেন রমজান ভাই বলছে এই ওয়াশিং মেশিনে 15% ডিসকাউন্ট দিতে। 15%। এটা আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি, কিন্তু যারা এই ভিডিওটা দেখবেন, ডিএন স্টোর এই ভিডিও দেখবেন, তারা ডিসকাউন্ট পাবেন 15%। ঠিক আছে, কোনো এক্সকিউজ থাকবে না, কোনো কথা থাকবে না। এইটাই মানে ডিসকাউন্ট, 15% ডিসকাউন্টে আপনি এখন বর্তমানে এই ওয়াশিং মেশিনগুলো নিতে পারবেন। এবং আরেকটা আমরা দেখাচ্ছি, দেখেন 8 কেজি। এটা হবে 8 কেজি। জি, সম্পূর্ণ অটো এবং ফুল অটোমেটিকলি। আপনার ওয়াশিং মেশিনটা কালারটা দেখেন, খুবই আপনার অ্যাশ কালারের ভিতরে দেখার মতো একটা কালার। ঠিক আছে, এটার মূল্য দেখা যাবে তো 30,900 টাকা। এটা 30,000। অবশ্যই এটাতে আমরা কিন্তু সেম 15% ডিসকাউন্ট দিচ্ছি। এটা কিন্তু আবার থাকবে হাইড্রোলিক, এই ঢাকনাটা কিন্তু আবার হাইড্রোলিক থাকবে। দেখেন একদম হাইড্রোলিক, আস্তে করে নিচে নামবে, দেখেন খুবই সুন্দর এবং লুকিংটা অনেক ভালো, দেখার মতো একটা ওয়াশিং মেশিন। ঠিক আছে, যারা নেবেন এই ওয়াশিং মেশিনগুলো, যারা নেবেন মানে সম্পদের মতো, আপনার টাকা লস হওয়ার কিছু নেই। ঠিক আছে, আপনার কষ্টের টাকা যাতে বিফলে না যায়। বিশেষ করে বিদেশি ভাই বোনেরা যারা আছেন, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখেন সবসময়ের জন্য। ডিএন স্টোরের উপর একটা আস্থা আছে, ভরসা আছে, যার কারণে আমরা কিন্তু এত ডিসকাউন্ট করে দিচ্ছি আজকের এই ওয়াশিং মেশিনগুলো। অনলি আপনার
8 কেজি একটা ওয়াশিং মেশিন আপনি পাবেন 15% ডিসকাউন্ট। 15% চিন্তা করে না কেউ। ওকে, আর এখানে তো সেটিং সব অপশনগুলো ফুল অটো। আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা এই ওয়াশিং মেশিন আপনারা কিন্তু ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি এবং ফিটিংটাও ফ্রি পেয়ে যাবেন। তো আজকে আমরা আরেকটা ওয়াশিং মেশিন দেখাবো, এটা হলো আপনার 10 কেজি একটা ওয়াশিং মেশিন। দেখেন 10 কেজি একটা ওয়াশিং মেশিন 40,900 টাকা। এটা সেম 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটাতেও 15% ডিসকাউন্ট। যারা আমাদের এই ভিডিওটা দেখবেন স্ক্রিনশট দিবেন, সাথে সাথে 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। অর্ডার করলে 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন, বিগ সাইজ। এবং এখানে আরেকটা আছে দেখেন বিগ সাইজ, এটা হলো 12 কেজির। এটা হলো 12 কেজি। হ্যাঁ, সবগুলাই কিন্তু আমাদের হাইড্রোলিক। দেখেন এগুলো সবগুলাই হাইড্রোলিক। এই দেখেন বিশাল সাইজের, যারা কম্বল টম্বল ওয়াশ করতে যাচ্ছেন বড়, ঠিক আছে, তাদের জন্য হলো এই ওয়াশিং মেশিনটা, যেটাতে ডিটারজেন্ট আপনি এখান থেকে দিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। এবং এই ওয়াশিং মেশিনগুলো কিন্তু বছরের পর বছর, আমি বলছি হায়ারের প্রোডাক্ট কিনা মানে সম্পদ কিনা সমান কথা, এখন বুঝতে পারছেন। এটা প্রাইস হিসাবে 45,900 টাকা। এটা হবে 45,900 টাকা। হ্যাঁ, এখন কিন্তু আপনি এটা সেম 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। এটাতেও 15% ডিসকাউন্ট। আর এখান থেকে আমরা দেখাচ্ছি ইনভার্টার, দেখেন 7 কেজি, যেটা ফ্রন্ট লোডিং, হোয়াইট কালারের ভিতরে যারা পছন্দ করতেছেন, এটা কিন্তু আপনার বর্তমানে দেখেন দেখার মতো। এই ওয়াশিং মেশিনগুলো আসলে কিন্তু অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে। এইটা রেট আছে আপনার 44,900 টাকা। এটাতে কিন্তু 7% ডিসকাউন্ট দেওয়া আছে কোম্পানি থেকে। এটাতে 7% ডিসকাউন্ট দেওয়া, আমরা দিছি 15%। কোনো সাউন্ড হবে 15% থাকবে, 15%। এটাতে কোনো সাউন্ড হবে না। 15% ডিসকাউন্টে নিতে পারবেন হায়ারের এই হোয়াইট কালার ওয়াশিং মেশিন, চকলেটের মধ্যে দেখতে যায়, অনেক পছন্দসই একটা জিনিস। এরপর এটা 7 কেজি দেখলাম, এটা আছে 8 কেজি। এটা হবে 8 কেজি একটা ওয়াশিং মেশিন। এটা কিন্তু পাকিস্তানি থেকে আসে, পাকিস্তান বলে দিচ্ছি আমরা, পাকিস্তান। জি। এই ওয়াশিং মেশিনটা, এটার মূল্যটা হলো আপনি দেখাই, এটা আছে 51,900 টাকা। 900 টাকা। এখান থেকে সেম আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা আপনার সম্পদ কিনতে যাচ্ছেন, যারা আপনি চাচ্ছেন 500 টাকা বিফলে না যায়, বছর পর বছর সারা জীবন একটা ওয়াশিং মেশিন ইউজ করবেন, আর ওয়াশিং মেশিন কিনতেই হবে না আপনার, তাদের জন্য এই ওয়াশিং মেশিনগুলো। এরপর আমরা দেখাবো একটা 9 কেজি একটা ওয়াশিং মেশিন। এটা হবে 9 কেজি। 9 কেজির একটা ওয়াশিং মেশিন, দেখেন এটাও দেখার মতো একটা ওয়াশিং মেশিন, এই যে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ কিন্তু ইনভার্টার, এবং এটাতে কিন্তু মাসে বিল আসবে মাত্র 100 টাকা। মাত্র 100 টাকা? মাত্র 100 টাকা বিল আসবে, মাত্র 100 টাকা। চিন্তা করতে পারবেন, এখানে আপনি 2 বার 3 বার 4 বার যা ইউজ করেন মাত্র 100 টাকা বিল আসবে, ঠিক আছে। এটাতে দেখেন আপনি দেখেন 57,900 টাকা, 7% ডিসকাউন্ট দেওয়া আছে। এটা তো আমরা 15% ডিসকাউন্ট দিয়ে দেবো। এটাতে 15%। আমরা বলে দিচ্ছি, এখানে আমাদের এই ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য শুধু 15% ডিসকাউন্ট থাকবে। এখানে আরও ওয়াশিং মেশিন দেখেন, স্টক হিউজ পরিমাণে ওয়াশিং মেশিন আমাদের কাছে আছে, যাদের যেটা লাগে তাড়াতাড়ি নেবেন। এই 15% ডিসকাউন্ট কিন্তু সবসময় থাকবে না, আমাদের ফোন কলের মাধ্যমে জেনে নেবেন আসলে ওয়াশিং মেশিনের ভিতরে 15% ডিসকাউন্ট অঞ্জন ভাই দিচ্ছে কি না। এরপর আমরা আরেকটা ওয়াশিং মেশিন দেখাবো, এটা কিন্তু আপনার পাকিস্তান থেকে আসে। এটা 10 কেজি একটা ওয়াশিং মেশিন, যেটা মূল্য আছে 63,900 টাকা। এটা 10% ডিসকাউন্ট দেওয়া আছে, আমরা দিচ্ছি 15%। এই 10 কেজি ওয়াশিং মেশিনটা এটা কিন্তু আবার স্মার্ট, ঠিক আছে। এটা কিন্তু ফুল স্মার্ট, এটা মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এই ওয়াশিং মেশিনটা অ্যাকচুয়ালি সত্যি কথা যেটা, এটা আমি বাসায় নিয়েছি, সার্ভিস মশাম, কোনো কমপ্লেন নেই আমার। মানে এটা আপনার একদম প্র্যাকটিক্যালি ব্যবহার করতেছি। তো এইটা আপনি নিতে পারবেন 63,900, 15% ডিসকাউন্ট কিন্তু অবশ্যই পাবেন। আর কোম্পানির পক্ষ থেকে কোনোটা কিন্তু 7%, কোনোটা 10%, কিন্তু ডিএনএস স্টোরে দিচ্ছে একদম 15% ডিসকাউন্ট। 15% ডিসকাউন্ট, যেটা কোনো হিসাব ছাড়া, কোনো কথা চলবে না। ওকে, যারা আমাদের এই ভিডিও দেখবেন তারা এই ডিসকাউন্টটা পাবেন। এই একটা 12 কেজি, ওয়াও একটা সাইজ। যাদের 12 কেজি ওয়াশিং মেশিন লাগবে, দেখার মতো ওয়াশিং মেশিন। আসলে 12 কেজিটা ছিল না, আমি যখন 10 কেজিটা নিয়েছিলাম তাহলে আমি 12 কেজি সে নিতাম, ঠিক আছে। মাশাআল্লাহ সার্ভিস ভালো, যেহেতু আমাদের ফ্যামিলি ছোট, 10 কেজি আমার জন্য এনাফ। তো এই যে একটা আমি দেখাই দিচ্ছি, এটা হলো আপনার 12 কেজির একটা ওয়াশিং মেশিন, যেটা 68,900 টাকা রেট। এটা বর্তমানে এই মূল্য দেওয়া আছে, কিন্তু এখান থেকেও কিন্তু আপনি পেয়ে যাবেন 15% ডিসকাউন্ট। সবগুলোই কিন্তু আপনার ইনভার্টার, আমরা যেগুলো আপনার দেখালাম, যেগুলো আপনার ফ্রন্ট লোডিং, সবগুলোই কিন্তু ইনভার্টার। এগুলোর ভিতরে আমি বলে দিচ্ছি মাসে 100 টাকার উপর বিল আসবে না, লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, একদম লাইফ টাইম ওয়ারেন্টি। মানে আমরা যদি সহজভাবে বলি, বডি যতদিন আছে ততদিন, বডি যতদিন আছে ওয়ারেন্টি ততদিন পেয়ে যাবেন। আমরা কিন্তু আজকে দেখাই নিল 1 2 3 4 5 6 7 8 9টা মডেলের ওয়াশিং মেশিন দেখাই দিলাম শুধু হায়ার ব্র্যান্ড থেকে। এছাড়া আরো তো বিভিন্ন ব্র্যান্ড আমার কাছে আছে। তবে আমি মনে করি আপনার টাকা একটু যদি আপনার বেশিও যায়, আপনি হায়ার ব্র্যান্ডের একটা আপনার ওয়াশিং মেশিন কিনেন, সারা জীবনের জন্য কিনেন। আর হায়ার ব্র্যান্ড সম্পর্কে তো আসলে কারো কোনো, একবার যারা কিনবেন তারা হায়ারের প্রেমে পড়ে যাবে, তারা হায়ার ব্র্যান্ডের যে কোনো এসি হোক, টিভি হোক, ফ্রিজ হোক, সব কিনবেন। আর এগুলো কি ইএমআই নেওয়ার ব্যবস্থা আছে? অবশ্যই ইএমআই নিলে, আমি আপনাকে বলি ইএমআই এর একটা সিস্টেম আছে। ইএমআই নিলে কোম্পানির যে প্রাইস আছে
ওই প্রাইস থেকে ইএমআইটা শুরু হবে, সেক্ষেত্রে আপনি কোনো ডিসকাউন্ট পাবেন না। যারা ক্যাশ টাকা কিনবেন তাদের জন্য কিন্তু এই 15% ডিসকাউন্টটা। আর যারা ক্যাশ ইএমআই টাকা কত মাস পর্যন্ত নিতে পারবেন? ইএমআই আপনি 1 বছর পর্যন্ত নিতে পারবেন, এইখানে 0% রেটটা দেওয়া আছে, তখন এই রেটে কিন্তু আপনি 0% ইএমআই পাবেন, মানে 51,900 টাকা থেকে আপনি এই ইএমআইটা পাবেন 12 মাসের একদম ফ্রি, ফ্রি, কোনো টাকা দিতে হবে না। কিন্তু কোম্পানি এই যে প্রাইস আছে এই প্রাইসের উপর নিতে হবে 51,900 টাকায়। এখন এটা নেওয়ার প্রসেসটা কেমন যাচ্ছে? অবশ্যই আমরা চাই যে সবাই আমাদের শোরুমে আসেন, দেখে শুনে তারপরে কিনেন। আর যারা একবার একান্ত না আসতে পারবেন তারা আমাদের আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে বা ইমোর মাধ্যমে আপনি ফোন কল করে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, বা আমাদের ফেসবুক পেজ আছে, পেজের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। যারা ভাবছেন একটু ভালো মানের এবং ভালো কোয়ালিটির ওয়াশিং মেশিন নেবেন আপনার বাসার জন্য, তারা কিন্তু এখানে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অল বাজিয়ে দিবেন।